কবিতা তুমি চলে যাওয়ার পর, কবি অশোক কুমার সরকার। তুমি চলে যাওয়ার পর সবকিছু যেন বদলে গেছে। যারা কখনো আপন ছিল তারাও যেন অজানা অচেনা মুখ হয়ে গেছে। চৈত্রের ধুধু মাঠের মতো বুকটা খা খা করে। গগনে প্রখর সোনালি প্রদীপ অনলে পুড়ে ভস্ম হয়ে যায় সকল ভরসা। হৃদয়টা থেতুলে দুফোঁটা রক্ত বেরিয়ে আসে। অশ্রুর নোনা চলে তোমার স্বাদ খুঁজে ফেরি। তুমি চলে যাওয়ার পর জীবন যেন থমকে গেছে। সময় কাটে না, শুধু বয়ে যায়। পিছনে রয়ে যায় শুধু তোমার বিশদ স্মৃতি। নীরব নিঃসঙ্গ রাতে নিস্তব্ধতার ওড়ান ঢেকে দেয় আমার দু চোখে, তবু ঘুম আসে না। সেই আধারেও তোমার ছায়া দেখতে পাই। একটা লাল ঠোঁট চুমু খেয়ে আমাকে ঘুম পাড়িয়ে অদৃশ্য হয় স্বপ্ন ঘুরে। যেদিন চিরবিদায় নিয়েছিলে মহাযজ্ঞের অগ্নিপথে, এ প্রাণ সেইখানেই রুদ্ধ হয়ে গেছে সেই পুণ্যভূমিতে। সেদিন যা কিছু বলা হয়নি সে সব হৃদয়ে জমা হয়ে আছে। তুমি চলে যাওয়ার পর রোজ সকালে পূব অলিন্দে গিয়ে বসি। সেই অরুণ প্রভাতে তোমার কপালের সিঁদুরের টিপ দেখব বলে। আজও নবরাত্রের মহা অষ্টমীতে তোমার শখের লাল পেরে শাড়িখানা নতুন করে সাজিয়ে রাখি আলনায়। কোজাগরীর পূর্ণিমায় তোমার ঘোমটার আড়ালে একটা অস্পষ্ট মুখ ভেসে ওঠে আমার অথই নীলাম্বুতে। কোনোদিন একসাথে চলার প্রতিজ্ঞা করেছিলাম, সে পথও আজ হারিয়ে গেছে। তোমার হাসির কলরব সব যেন চুপ হয়ে গেছে। যে প্রেম দিয়েছিলে শীতের উষ্ণ রোদে জ্যোৎস্নার আঙিনায়, সে প্রেম আজও তুলে রেখেছি আমার গোপন সিন্ধুকে। যে বেদনায় দীর্ঘশ্বাস নির্গত হয় তাতে কেবল তোমার নাম লেখা। দিবানিশি একটা বিষাক্ত মৃত্যু দংশায় আমার সারা দেহে। এখন আর কথা বলার মানুষ পাই না, শুধু তোমার ফটোটি থেকে নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকি। জানি তুমি কোনোদিন ফিরবে না, তবু হে পোড়া মন মানে না। তোমার স্মৃতি গোপনে বক্ষে জড়িয়ে অসারে জীবন্ত লাশ হয়ে পড়ে আছি তোমার সাজানো ঘরে। তোমার স্মৃতি গোপনে বক্ষে জড়িয়ে অসারে জীবন্ত লাশ হয়ে পড়ে আছি তোমার সাজানো ঘরে।